ঋষি বিনা যন্ত্র বাজাতে বাজাতে নাম করতে করতে ব্রহ্মলোকে এসেছে। হে ব্রহ্মদেব, আমার গোবিন্দ আর বাঁচবেন না। কেন নারদ, কি হয়েছে? উনি শিরোপীড়ায় ভুগছে। ব্রহ্মা বলল, ব্রহ্মলোকে ভালো বৈদ্য আছে, বৈদ্য নিয়ে যাও। বলে, বৈদ্য তো সুস্থ করতে পারবে না, আমরা পারবো। ব্রহ্মা তখন বলছে, বলো বলো বলো, কি দিলে আমার প্রভু সুস্থ হবে? বলে, ভক্তের চরণ ধুলা। ব্রহ্মা বলছে, ছিছি নারদ, যারা নাম আমি শয়নে স্বপ্নে জাগরণে চলতে ফিরতে যার নাম আমি করি, কি করে দেব তাকে চরণ ধুলা? তুমি অন্য কোথাও দেখো। নারদ ঋষি এবার শিবলোকে এসেছে। হে মহেশ্বর, হে বাবা ভোলানাথ, আমাদের প্রাণের ঠাকুর যে আর প্রাণে বাঁচবে না। কেন নারদ, কি হয়েছে? উনি শিরোপীড়ায় ভুগছে। ওই সূর্য উদিত হওয়ার সাথে সাথে উনি দেহ রাখবে। শিব বলো, শিবলোকে ভালো বৈদ্য আছে, বৈদ্য নিয়ে যাও। বলে, বৈদ্য তো সুস্থ করতে পারবে না, আমরা পারবো। তখন শিব বলছে, তাহলে বলো, কি দিলে আমার প্রভু সুস্থ হবে? বলে, ভক্তের চরণ ধুলা। শিব বলল, যার নাম আমি পঞ্চমুখে করে, কি করে দেব তাকে চরণ ধুলা? তুমি অন্য কোথাও দেখো। নারদ তখন এসেছে দাপরের যুগে মথুরায়। হে মথুরাবাসী, তোমাদের প্রাণের ঠাকুর আর বাঁচবেন না। যখন কেউই চরণ ধুলা দিল না, তখন নারদ ভাবলো, এবার যাই, একবার বৃন্দাবনে গিয়ে ঘুরে আসি। বৃন্দাবনে এসে নারদ ঋষি বলছে, গো ব্রজবাসীগণ, তোমরা একবার শুনে যাও, শুনে যাও তোমরা, তোমাদের প্রাণের ঠাকুর যে আর প্রাণে বাঁচবেন না। তখন ব্রজবাসীরা এসে বলছে, কেন নারদ ঋষি, কি হয়েছে আমার প্রভু? বলে, উনি শিরোপীড়ায় ভুগছে। ব্রজবাসীরা বলল, ব্রজে ভালো বৈদ্য আছে, বৈদ্য নিয়ে যাও। বলে, বৈদ্য তো সুস্থ করতে পারবো না, আমরাই পারবো। তখন বলছে, বলো, কি দিলে তাহলে আমার প্রভু সুস্থ হবে? বলে, ভক্তের চরণ ধুলা। ব্রজবাসীরা তখন পা গিয়ে দিয়েছে, নিয়ে যাও চরণ ধুলা। আস্তে নারদ ঋষি বলছে, সাবধান, নরকগামী হবে কিন্তু। ব্রজবাসীরা বলছে, কাকে ভয় দেখাচ্ছ? আমাদেরকে ভয় দেখাচ্ছ? এই দেহ মন প্রাণ যৌবন তার চরণে অর্পণ করেছে। দেহ যদি তার হয়, চরণ তো আমার না। তার চরণের ধুলা সে মাগবে, আমাদের অপরাধ কোথায়? নিয়ে যাও চরণ ধুলা। চরণ ধুলা তো নিতে এলে পাত্র এনেছ? নারদ বলে, আমি একজন ভক্তের এতটুকু চরণ ধুলা নিতে এসেছি। বলে, না না, চরণ ধুলা যদি নিয়ে যেতে হয়, আমাদের সবার চরণ ধুলা নিয়ে যেতে হবে। পাত্র কোথায় পাবো? বললো, তোমার মাথায় যে নামাবলিটা বাঁধা আছে, ওটাকে পেতে দাও। কি, তোমার নামাবলিতে চরণ ধুলা দেবে? বলে, যদি তার মাথায় যদি তাকে চরণ ধুলা দিতে পারি, তার নামে চরণ ধুলা দিতে দোষ কোথায়? পেতে দাও চরণ ধুলা। ব্রজবাসীর পায়ে ধুলা ছিল, সে তো ঝেড়ে দিচ্ছে, আর যার পায়ে ধুলা নেই, সে মেখে মেখে ঝেড়ে দিচ্ছে। হাজার হাজার ব্রজগোপীগণ সবাই যদি ঝরে, অনেকটা ধুলো হয়েছে। নারদ ঋষির মাথায় তুলতে পারছে না। এদিকে আমার গোবিন্দ উঠে বসেছে। তখন রক্ষিণী সত্যভামা বলছে, হে প্রভু, ধুলা তো এখন এলো না, তুমি উঠে বসলে কেন? ভগবান বলছে, রক্ষিণী সত্যভামা, ব্রজবাসীগণ আমার নামে ধুলো দিয়েছে, দেখো সেই ধুলো এসে আমার মাথায় পড়েছে। যখন নারদ ঋষি মাথায় তুলতে পারছে না, সেই সময় সকল গোপীগণ নিজে নারদ ঋষির মাথায় তুলে দিয়েছে। নারদ ঋষি এবার সেই ধুলা নিয়ে হরিনাম গাইতে গাইতে আসছে। কৃষ্ণ কেশব, কৃষ্ণ কেশব, সুধা মাখা এই নাম, হরি নাম, সুধা মাখা এই নাম।
যাব সুধামাখায় নাম হরি নাম সুধামাখায় প্রভু, ধুলা তো এখনো এলো না, আপনি উঠে বসলেন কেন? তাহলে কি এই ধুলা আপনি মাথায় মাখবেন না? গোবিন্দ বলো, ব্রজবাসীদের চরণ ধুলা কি অবজ্ঞা করা যায় গো? আমি এই ধুলা মাখবো, তবে আজ নয়। কোন দিন মাখবো জানো? আমি যেদিন গৌর হয়ে যাব নদিয়া নবদ্বীপে, যেদিন আমি গৌর হয়ে যাব সেদিন আমি এই ধুলা মাখবো। তাই আজ আমার গৌরাঙ্গ মহাপ্রভু সুরধনী তটের উপর দিয়ে যাচ্ছে। বৈষ্ণব কবি দেখে পদ লিখেছে, দেখো দেখো দেখো, আমার গৌরাঙ্গের দিকে তাকালেই বোঝা যায়। চাচরো চিকুরম চূড়ারো টলনি, চাচরো চিকুরো চূড়ারো টলনি, সুরধনের তীরে অতি মনোহরে, সুরধনের তীরে অতি মনোহরে, সুরধনী দিনহীন জনে গৌরাঙ্গ পাইবে, দিনহীন জনে গৌরাঙ্গ পাইবে, দিনহীন জনে গৌরাঙ্গ পাইবে, দিনহীন জনে গৌরাঙ্গ পাইবে। এই দাসলোচনে গায়, দিনহীন জনে গৌরাঙ্গ পাইবে, দিনহীন জনে গৌরাঙ্গ পাইবে। এই দাসলোচনে
तेरे खटागी गिनत तेरे खटागी गिनत किटी दी गिदा गिनत तट तट धाओ तट तट धाओ तेटे दादा दे तट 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 दादा दे तट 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 दादा दे कट गिदा खड़ता को देखने का अब कट गिदा खड़ता को देखने का चंद्रगढ़ झंडा दहिंद्रगढ़ झंडा दहिंद्रगढ़ राधा दहिंद्रगढ़ राधा दिन तक तक तट तट केट दागी ने तक तट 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 दे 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 तट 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 हे नि दे दागी ना यार चंद्रगढ़ झंडा दहिंद्रगढ़ झंडा दहिंद्रगढ़ राधा दहिंद्रगढ़ राधा दिन तक तक तट तट केट दागी ने तक तट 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 दे दे तट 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 तोय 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 हे नि दे दागी ना यार লোচনে কহে যাই রে লীলা বলাই যাই রে গাছে লোচনে কহে যাই রে লীলা ও বলাই যাই রে গাছে লোচনে কহে যাই রে লীলা বলাই যাই রে গাছে লোচনে কহে যাই রে লীলা বলাই যাই রে গাছে লোচনে কহে যাই রে লীলা বলাই যাই রে গাছে লোচনে লোচনে কহে যাই রে লীলা বলাই যাই রে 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 ছিল রে না না রে না না রে না রে তো না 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 যত খেলা নব কৈশোর নটবর শ্রীকৃষ্ণের রূপ হয় মানব রূপের অনুরূপ যাই রে যাই রে বলি হরি যাই আকাশে মধুর বাতাসে মধুর ত্রিভুবন মধুর বানর বানরী মধুর ভক্তগণ মধুর মধুর হতে সুমধুর লীলা যাই রে লীলার বলিহারি যাই বলিহারি যাই বলিহারি যাই। এতক্ষণ আমরা নবদ্বীপে ছিলাম, এবার বৃন্দাবন ধামে প্রবেশ করব। সবাই মিলে বলে সচির নন্দন গৌর হরি কি, হরি বল। নবদ্বীপ ধামে কি।